হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার জামি চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে এখানে তৈরি করা হচ্ছে বিফ টিক্কা কাবাব। তো আমার সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এখানে পরিমাণ মতো বুটের ডাল আর গরুর মাংস নেওয়া হয়েছিল। বুটের ডালটা আগেই একটু পানিতে ভিজিয়ে নেওয়া হয়েছিল নরম হওয়ার জন্য। আর এইখানে রয়েছে কাঁচা মরিচ, শুকনা মরিচ, সাদা এলাচ, দারচিনি, নাকফুল, গোলমরিচ, তেজপাতা আর বড় এলাচ রয়েছে এইখানে বুটের ডালটা আগেই পাত্রে নেওয়া হয়েছিল। সাথে গরুর মাংস ছোট ছোট করে পিস করে কাটা ছিল, সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে পাত্রে দিয়ে দিচ্ছি বুটের সাথে। দেন এইখানে পরিমাণ মতো লবণ নিতে হবে। কেউ কম কেউ বেশি লবণ খায়, তো যে যেরকম খান সেইভাবে লবণটা ইউজ করবেন। সাথে দারুচিনি, সাদা এলাচ, বড় এলাচ, তেজপাতা, নাকফুল, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর গোলমরিচ দিতে হবে। আর কেউ যদি ঝালটা একটু বেশি খান সেক্ষেত্রে আপনারা মরিচের গুঁড়োটাও ইউজ করতে পারেন। আর যদি কম খান তাহলে সেক্ষেত্রে দরকার নেই। আর এখানে জিরা দিতে হবে, কারণ জিরা বাটা ছিল না, সেক্ষেত্রে জিরা আমারটাই দেওয়া হচ্ছে। যেহেতু ব্লেন্ডার করা হবে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, এটা মিক্সড হয়ে যাবে সব কিছুর সাথে। এখন পরিমাণ মতো হলুদ দিতে হবে। হলুদটা একটু কমই দেওয়া হবে, কারণ হলুদটা বেশি দিলে একটা বাজে স্মেল আসে। সজের গুঁড়া দেওয়া হচ্ছে। মশলাগুলা পরিমাণ মতো দেবেন, তাহলে খাবারটা খেতে অনেক টেস্টি হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো এখানে আদা বাটা দেওয়া হচ্ছে। দেন এখানে পেঁয়াজ কুচি করা ছিল, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি নিতে হবে। এখন এই সবগুলাকে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে। উল্টা পাল্টা করে দিয়ে দিতে হবে যেন সব কিছু একসাথে মিক্সড হয়ে যায়। দেন এটা চুলায় দিতে হবে। তো চুলায় দেওয়া হয়ে গিয়েছিল অলরেডি, অনেকটা হয়ে এসেছে, এখনও হয়নি বাট অনেকটাই হয়ে এসেছে। বাট চুলায় আরও কিছুক্ষণ রাখতে হবে মাংস সিদ্ধ করার জন্য। আর কাবাব তৈরি করা তো আসলে অনেক ভেজাল, যার কারণে যখন তখন যে কেউ এটা বানাতে পারে না। সেই জন্য দেখা যায় যে যেই বানাক না কেন অনেকগুলো একসাথে বানায়, যেন ফ্রিজে সেগুলা রেখে সারা বছর খেতে পারে। আর কাবাব ছোট বড় সবাই খেতে পছন্দ করে, সেই জন্য বেশি করে বানিয়ে ফ্রিজে রাখলে কোনো সমস্যা নেই। যখন ইচ্ছা খেতে মন চাইলেই ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করে ভেজে খেতে পারবে। তো এখানে পাটায় সব কিছু মিক্সড করা হচ্ছে, বেটে নেওয়া হচ্ছে, কারণ ব্লেন্ডারে একরকম স্বাদ হয় আর পাটায় বাটলে আরেক রকমের স্বাদ হয়। যার কারণে আমার আম্মু আর আপু এটা বেটে নিচ্ছে। পাটায় বেটে করলে জিনিসটা খাবারটা অন্যরকম একটা টেস্ট আসে আর খেতেও মজা লাগে আর ফিনিশিংটাও অনেক সুন্দর আসে। এইখানে পেঁয়াজ কুচি ভাজি করে নেওয়া হচ্ছে, বেরেস্তা হিসেবে ইউজ করা হবে। ব্রাউন কালার হয়ে গেলে এটা নামিয়ে ফেলবো। দেন এটা মচমচা হয়ে যাবে।
দেন এটা নামিয়ে ফেলে এখানে সব রকমের মশলা আবার ভাজি করে নিতে হবে। এখানে সাদা এলাচ, তেজপাতা, দারুচিনি, সজ এইগুলো সব নিয়ে ভাজি করে নিচ্ছি। এটা মচমচা হয়ে গেলে এটাও নামিয়ে ফেলবো। দেন এটা ব্লান্ড করতে হবে, আর ভালো করে ভাজি করলে ব্লান্ডটা ভালো আসে। আর লাস্টের দিকে এইখানে জিরা নেওয়া হচ্ছে। দেন আবার হালকা করে ভাজি করে এই সবগুলো একসাথে ব্লান্ড করে নিব। ব্লান্ড করা হয়ে গিয়েছে। এখন এখানে বেরেস্তা সব কিছু দেওয়া হচ্ছে। বেরেস্তা দেওয়ার পর এইখানে ব্লান্ড করার যে মিক্সটা করা হয়েছিল সেটা দেওয়া হচ্ছে। গুঁড়ো দেওয়ার পর এখন সবগুলো ভালো করে হাত দিয়ে মেখে মিক্সড করে নিতে হবে, কারণ চামচ দিয়ে করলে কিন্তু হবে না। আর সাথে একটা ডিমও দিতে হবে। এটা ডিম দিলেও হবে আবার না দিলেও হবে, বাট দিলে ভালো, কারণ যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য বাচ্চারা পুষ্টিটাও বেশি পাবে। আর বাচ্চারা তো সবসময় সব কিছু খেতে পছন্দ করে না, একটা একটা করে, বাট সব কিছু মিক্সড করে ভালো করে জিনিসটা লোভনীয় টাইপের করে দিলে ওরা অনেক সুন্দর মতো খায়, আর সাথে ওদের পুষ্টিটাও ভিতরে চলে যায়। তো হাত দিয়ে ডলে এটা ভালো করে মিক্সড করে নেব। আর টিক্কা কাবাবটা বানিয়ে রাখলে কোনো মেহমান আসলে সাথে সাথে ভাজি করে দেওয়া যায়। আবার বাচ্চারা স্কুলের টিফিনের ক্ষেত্রেও এটা নিয়ে যেতে পারবে। আবার কোনো সময় পোলাও বা অন্য কোনো কিছু রান্না করলে সেখানেও এটা বের করে খেতে পারবে। আবার এমনি সস দিয়েও খেতে পারবে, এটা যার যার ইচ্ছা। সেই জন্য বেশি করে বানিয়ে রাখা হচ্ছে, যেন প্রয়োজনে সব সময় বের করে নেওয়া যায়। আবার বাবু স্কুলে যায়, যেহেতু ওর টিফিন দিতে হয়, সেই জন্য বেশি করে বানিয়ে নেওয়া হচ্ছে, যখন তখন বের করে ভাজি করে নিয়ে যেতে পারবো। তো হাত দিয়ে এটা এখন গোল করে নিতে হবে। এখন হালকা চাপ দিয়ে এটা গোল করে নিতে হবে। এখন একে একে সবগুলাই কাবাব টাইপের করে নিব। আর কাবাবটা বানিয়ে রাখলে ফ্রিজে রাখলেও সেক্ষেত্রেও নষ্ট হওয়ার ভয় থাকে না, কারণ এইটা ফ্রিজে রেখে দিলে 3, 4 বা 6 মাসও খাওয়া যায়। আর মনেও হয় না যে এটা অনেক আগের বানানো। সেই জন্য বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে সংরক্ষণ করা যায়। আর টিক্কা তো অনেকভাবে বানানো যায়, যে যেমন ইচ্ছা তেমন বানিয়ে ফেলতে পারে। অনেকে অনেক কিছু দিয়েও বানিয়ে ফেলতে পারে, আবার অনেকে সিম্পলভাবেও সেটা বানিয়ে ফেলতে পারে। তারপর একটু সব কিছু দিলে, সব উপাদান দিলে খেতে অন্যরকম টেস্টি হয়, মজা লাগে। তো এই তো বানানো শেষ, বানানো কমপ্লিট। এখন এইগুলা হালকা করে ভাজি করে নিতে হবে। তো সব কাবাবই ভাজি করে নিব। নেওয়ার পরে এইগুলা ঠান্ডা হয়ে গেলে দেন হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে দেওয়া হবে। অবশ্যই এগুলো বানানো হচ্ছে খাওয়ার জন্য, কারণ এখন সবাই মিলে খাবো, সেই জন্য বেশি করে তেলে দিয়ে ভাজি করা হচ্ছে মচমচা করে, যেন সবাই মিলে খেতে পারি। আর এইখানে অল্প তেলে ভাজি করা হচ্ছে, কারণ এটা হালকা ভাজি করেই ঠান্ডা করে ফ্রিজে রেখে রাখতে হবে, যার কারণে এটা হালকা তেল দিয়ে ভাজি করা হচ্ছে। আর আমি তো কাবাব বানাতে পারি না, এইগুলা আমার আপু বানিয়েছে আর আমি ভিডিও করেছি, যার কারণে আমি অনেক কিছু বলতে কনফিউজড হয়ে যাচ্ছিলাম বারবার। আমার কথা শুনে হয়তো বুঝতে পারবেন। তো আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো কিছু ভুল বলে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি মশলাও সেইভাবে তেমন চিনি না, যার কারণে বলতে গেলে আমার হচ্ছে অনেক প্রবলেম হচ্ছিল।
অনেক ভেবে ভেবে কথা বলতে হয়েছে, কারণ আমি নিজে জিনিসটা রান্না করতে পারলে বা নিজে রান্না করলে জিনিসটা বলা যায়, বাট হচ্ছে অন্য কেউ বানিয়ে সেটা আমি ভিডিও করলে সেই জিনিসটা আসলে সেইভাবে বলা যায় না। তারপর আমি চেষ্টা করেছি, তারপর নিজে বুঝতে পারছি অনেক কথাতে অনেক কনফিউজড হয়ে যাচ্ছিলাম আমি, সেই জন্য অনেক জায়গায় কথা বেশি ভালো আসেনি। তো এটা খাওয়ার জন্য ভাজি করা হয়েছে, দেখেন একদম নরম হয়েছে আর খেতে অনেক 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 মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। কিন্তু আপনারা যখন খাবেন তখন একটু টিস্যু নিয়ে এটা টিস্যুতে রেখে দিবেন, তাহলে তেলটা টিস্যুতেই হচ্ছে চুষে নেবে, সেক্ষেত্রে গ্যাসেরও প্রবলেম হবে না, কারণ তেল জাতীয় কোনো কিছু খেলেই তো গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। সেক্ষেত্রে টিস্যু দিয়ে এটা রেখে দিলে টিস্যু এটার তেলটা চুষে নেবে। আর এখানে যে হালকা করে ভাজি করে নেওয়া হয়েছিল সেটা একটা বক্সে তুলে নিচ্ছি ফ্রিজে রাখার জন্য। বাবুরা যখন খেতে চাইবে তখনই ফ্রিজ থেকে বের করে নিয়ে ভাজি করে দিতে পারবেন, প্রবলেম হবে না। আজকে আমার আসলে কোনো ভিডিও করা হয়নি, কারণ আমার মাস্টার্সে ইন কোর্স এক্সাম ছিল, যার কারণে আমি আমার কলেজে গিয়েছিলাম, সেখানে আমি পরীক্ষা দিয়ে বাসায় আসতে লেট হয়েছে, আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আর এই ভিডিওটা আমার ফোনে ছিল, যার কারণে এইটা এডিট করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেন পরবর্তীতে ভিডিও দিলে সাথে সাথে পেয়ে যান। আর আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই খেতে অনেক মজা লাগবে, আর এইভাবেই ফ্রিজে রেখে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন।